কটকটি নিয়ে যাও কটকটি। আরে ওয়াও, কটকটি আমার পছন্দের খাবার। এই টুথপেস্টটা ফাঁকা করে দিয়ে আর বাবা নতুন জুতোগুলো বিক্রি করে দিব। তাড়াতাড়ি এসো, কটকটি নিয়ে যাও। আরে কাকু কাকু, এগুলো নাও আর আমাকে কটকটি দাও। আমার বাবা খুব কিপটে, 1 টাকাও দেয় না। আরে কোনো ব্যাপার নেই, এক্ষুনি দিচ্ছি। আরে খাবারটা দেখে মুখে জল চলে এলো। কাকু তাড়াতাড়ি দাও। এই না ছেলে। আরে বাবার জুতোগুলো তো বিক্রি করে দিলাম, বাবাকে কৈফিয়ত কি দেবো? কিছু তো করতেই হবে। হ্যাঁ বন্ধু, এই নে কটকটি, এটা আমাকে দিয়ে দে। না তাহলে সবগুলো নিয়ে নে। ওকে তাহলে ঠিক আছে। এবার দেখো আমার হাতের কাজ, বাবার জন্য হুবহু আগের মতো জুতো বানিয়ে দেবো। হ্যাঁ আরে ওই জুতোটা আমার, ওই লোকটার কাছে গেল কি করে? মনে হচ্ছে চিকু বিক্রি করে দিয়েছে। চল এবার আগের জুতোর মতন রং করে দি, যেন বাবা না বুঝতে পারে। এই তো জুতো বানানো হয়ে গেছে, চল যাই। আরে বাপরে, বাবা তো লিফটে চেপে পড়েছে। এই তুই এত ঘেমে গেছিস কেন? বাবা এখনো কেউ লাইক করে নাই। লাইক পরে হবে, আগে জুতোটা দেখি। হ্যাঁ জুতোটা একদম ঠিক আছে চিকু বেটা, যা সবাই লাইক করে দিয়েছে।